হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা যারা প্রতিনিয়ত টিকটক ব্যবহার করে থাকি এবং টিকটক ভিডিও আপলোড করে থাকি, যদি আমরা টিকটকে কোনো সাউন্ডকে ফেভারিট অপশনে সেভ করে রাখি, ওই সাউন্ড ওই গানগুলো আমাদের ফেভারিট অপশনে শো করে না। তো এই সমস্যাটা আমরা অনেকে ফেস করতেছি বা ফেস করে আসি, তো অনেকে এই প্রবলেমটা সমস্যার সমাধান করতে পারি না। তো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে 100% গ্যারান্টি দিলাম এই সমস্যাটার সমাধান 100% হবে। তো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এখান থেকে সরাসরি চলে যাবো আমাদের টিকটক আইডিতে। তো এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে আসলাম। তো চলে আসার পর আপনাদেরকে সিম্পলভাবে দেখিয়ে দিই। তো এখান থেকে ড্রাফট করা একটা ভিডিও, এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করি। সিলেক্ট করার পর আপলোডের জন্য যে এই ভিডিওটা সিলেক্ট করি, করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সাউন্ড। তো এই অ্যাড সাউন্ডের উপর যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও কোনো সাউন্ড নেই। তো এখান থেকে অ্যাড সাউন্ডের উপর যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতেছেন ডিসকভার অ্যান্ড নিচে দেখছেন ফেভারিট। এই ফেভারিট উপর ক্লিক করার পর দেখছেন ফেভারিট অপশনে কিন্তু আমাদের গানগুলো শো করতেছে না বা সাউন্ডগুলো শো করতেছে না, যেগুলো আমরা ফেভারিট করে রেখেছিলাম। তো এই সমস্যাটা যদি আপনার টিকটক আইডিতে হয়ে থাকে তাহলে ওয়াচ দিস ফুল ভিডিও। তো এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে 100% গ্যারান্টি দিলাম ঠিক হয়ে যাবে। তো এখান থেকে কীভাবে ব্যাক করবো সরাসরি, তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইভ প্রুফ আপনাদেরকে সরাসরি ঠিক করে দেখাবো আমি এখানে মাত্র 1 মিনিটের ভিতরে। তো এখান থেকে সরাসরি ব্যাক করবো। তো ব্যাক করার পর এখান থেকে এই ভিডিওটা ড্রাফে রেখে দিই, দেওয়ার পর আমি বাকি কাজগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কী করবেন, সরাসরি টিকটক আইডিতে চলে আসবেন। টিকটক আইডির প্রোফাইলে চলে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি প্রথমেই যে অপশনটা রয়েছে ম্যান আইকন অ্যাকাউন্ট। তো এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, এখান থেকে আপনার যে টিকটক আইডিতে যদি বিজনেস করা থাকে অবশ্যই এখান থেকে পার্সোনাল করবেন, সুইচ পার্সোনাল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো পার্সোনাল হয়ে গেছে, দেন এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পর 2 নাম্বার সেটিংটা যে রয়েছে এখানে দেখছে প্রাইভেসি। তো প্রাইভেসির উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে স্ক্রল ডাউন করবা, এখানে সব কিছুই ঠিকঠাক আছে। স্ক্রল ডাউন করবে, একদম স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর নিচে দেখতে পাচ্ছেন একদম নিচে লাইকেড ভিডিওস। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন ফেভারিট সাউন্ড অফ। তো এটা অন করে দেবেন। যদি আপনাদের এখানে অফ করা থাকে অবশ্যই অন করবেন, আর অন করা থাকলে অবশ্যই অন করা থাকবে। তো এটা অন করার পরে কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। তো সরাসরি ব্যাক করে টিকটক আইডির প্রোফাইলে চলে আসবেন। দেন আমি টিকটক আইডির প্রোফাইলে চলে আসলাম। দেন এখন আমি সেমভাবে একই ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমি পছন্দ মতো একটা মিউজিক অ্যাড করব বা গান অ্যাড করব আর সাউন্ড অ্যাড করব। দেন এখান থেকে আমি একটা সাউন্ড অ্যাড করে নিই। অ্যাড সাউন্ডের উপর ক্লিক করে দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রিকমেন্ড অ্যান্ড ফেভারিট মিউজিক এটা শো করতেছে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এইদিকে ফেভারিট সাউন্ডের উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে সাউন্ডগুলো কিন্তু চলে আসলো। তো এখান থেকে কী করবো, এখান থেকে আমি এই সাউন্ডে সিলেক্ট করার পর এখানে ভিডিওটা এখন পোস্ট করে দেবো। তো এই ছিল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।